Our casuarina tree by Toru Dutt. Like a huge python winding round and round. হিউজ অর্থাৎ বিশাল বা বড়, পাইথন শব্দের অর্থ ময়াল সাপ, ওয়াইন্ডিং শব্দের অর্থ পাক খাওয়া। প্রথম লাইনটার শব্দের অর্থ হলো বিশাল এক ময়াল সাপের মতো গোল গোল পাক খেয়ে। নেক্সট লাইন, দ্য রাগেড ট্রাঙ্ক ইনডেন্টেড ডিপ উইথ স্কার। রাগেড শব্দের অর্থ অমসৃণ। ট্রাঙ্ক অর্থাৎ গাছের গুঁড়ি, ইনডেন্টেড অর্থাৎ খাঁচ কাটা, স্কার শব্দের অর্থ ক্ষতচিহ্ন। অমসৃণ গাছের গুঁড়ি বেয়ে গভীর ক্ষতচিহ্ন সৃষ্টি করে আপ টু ইটস ভেরি সামিট নিয়ার দ্য স্টার্স। সামিট শব্দের অর্থ চূড়া। তাহলে এই লাইনটার অর্থ হলো আকাশের তারাদের কাছে একেবারে এটার চূড়া পর্যন্ত। সামিট শব্দের অর্থ চূড়া বা শীর্ষ অবস্থা, শীর্ষ পজিশন। আ ক্রিপার ক্লাইম্বস ইন হুজ এমব্রেসেস বাউন্ড। ক্রিপার শব্দের অর্থ লতা, এমব্রেসেস শব্দের অর্থ আলিঙ্গন করা, ক্লাইম্ব অর্থাৎ ওঠা। একটা লতা উঠে গেছে যার আলিঙ্গনের বন্ধনে। নো আদার ট্রি কুড লিভ বাট গ্যালান্টলি। গ্যালান্টলি শব্দের অর্থ সাহসিকতার সঙ্গে। কোনো গাছ বাঁচতে পারে না কিন্তু সাহসের সাথে। দ্য জায়েন্ট ওয়ার্স দ্য স্কার্ফ অ্যান্ড ফ্লাওয়ার্স আর হাং। জায়েন্ট শব্দের অর্থ দৈত্যকার। ওয়ার্স অর্থাৎ পরিধান করা, আর স্কার্ফ শব্দের অর্থ চাদর। অর্থাৎ দৈত্যকার গাছটা স্কার্ফের মতো পড়ে রয়েছে এবং ফুলগুলো ঝুলছে। হাং অর্থাৎ ঝোলা, ফুলগুলো ঝুলছে। ইন ক্রিমসন ক্লাস্টার্স অল দ্য বোস অ্যান্ড বোস অ্যামাং। ক্রিমসন শব্দের অর্থ গাঢ় লাল, ক্লাস্টার শব্দের অর্থ থোকা, অর্থাৎ লাল লাল থোকায় সমস্ত ডালপালা জুড়ে। whereon all day are gathered bird and bee. gathered শব্দের অর্থ জড়ো হওয়া, gathered শব্দের অর্থ জড়ো হওয়া। যেখানে whereon যেখানে সারাদিন জড়ো হয় পাখি এবং মৌমাছিরা। and oft at night the garden overflows. ওভারফ্লো শব্দের অর্থ উপচে পড়া। ওভারফ্লো শব্দের অর্থ উপচে পড়া। আর নাইট অর্থাৎ রাত্রে, এবং প্রায় রাত্রিগুলিতে বাগানটি ভরে ওঠে। ওভারফ্লো শব্দের অর্থ উপচে পড়া, এখানে ভরে ওঠে। উইথ ওয়ান সুইট সং দ্যাট সিমস টু হ্যাভ নো ক্লোজ। একটা মধুর গানে যেটা মনে হয় শেষ হয় না। ক্লোজ শব্দের অর্থ শেষ হওয়া, যেন মনে হয়। সিমস শব্দের অর্থ মনে হওয়া, যেন মনে হয় শেষ হয় না। সাং ডার্কলিং ফ্রম আওয়ার ট্রি হোয়াইল মেন রিপোজ। রিপোজ শব্দের অর্থ বিশ্রাম করা। সাং ডার্কলিং ফ্রম আওয়ার ট্রি হোয়াইল মেন রিপোজ। অন্ধকারে গান ভেসে আসে আমাদের গাছ থেকে, যেখানে মানুষেরা বিশ্রাম করে। হোয়েন ফার্স্ট মাই কেসমেন্ট। কেসমেন্ট শব্দের অর্থ জানালা। ইজ ওয়াইড ওপেন থ্রোন। যখন আমার জানালাটি প্রথম খুলে যায়। At dawn my eyes delighted
অন ইট রেস্ট। ভোরবেলায় তখন আমার পুলকিত দৃষ্টি গিয়ে পড়ে ওটার ওপর। ডিলাইটেড শব্দের অর্থ আনন্দিত। সামটাইমস অ্যান্ড মোস্ট ইন উইন্টার অন ইটস ক্রেস্ট। ক্রেস্ট শব্দের অর্থ চূড়া, CREST। ভোরবেলায় অ্যাট ডন, ডন শব্দের অর্থ ভোরবেলা। মাই আইস ডিলাইটেড, সামটাইমস অ্যান্ড মোস্ট ইন উইন্টার অন ইটস ক্রেস্ট। সামটাইমস অর্থাৎ মাঝে মধ্যে, অ্যান্ড মোস্ট ইন উইন্টার ম্যাক্সিমামটা শীতকালে, এর চূড়াতে। কখনো কখনো এবং শীতের ভাগ সময়ে এটার চূড়ার উপরে। আ গ্রে বেবুন সিটস স্ট্যাচু লাইক অ্যালোন। গ্রে বেবুন অর্থাৎ একটি ধূসর রঙের বেবুন, স্ট্যাচু অর্থাৎ মূর্তির মতো একাই বসে বসে। ওয়াচিং দ্য সানরাইজ হোয়াইল অন লোয়ার বোস। ওয়াচিং অর্থাৎ দেখে, দেখে সূর্যোদয় যখন নিচের শাখা প্রশাখায়। বউ শব্দের অর্থ শাখা প্রশাখা। হিজ পিউনি অফ স্প্রিং লিভ অ্যাবাউট অ্যান্ড প্লে। তার ছোট এবং দুর্বল ছানারা লাফায় আর খেলে। পিউনি শব্দের অর্থ ছোট ছোট। অফস্প্রিং অর্থাৎ বাচ্চারা, অফস্প্রিং একসাথে কথাটি। অ্যান্ড ফার অ্যান্ড নিয়ার কোকিলাস হিল। হিল শব্দের অর্থ সম্ভাষণ করা, HAIL। এবং দূরে কাছে কোথাও কোকিলেরা দিনের আগমন সম্ভাষণ করে। অ্যান্ড টু দেয়ার pastures went our sleepy cows। পাস্টার শব্দের অর্থ তৃণভূমি, ওয়েন্ট শব্দের অর্থ যাওয়া, এবং তৃণভূমির দিকে যেতে থাকে আমাদের নিদ্রালু গরুগুলি। স্লিপি অর্থাৎ নিদ্রালু, যা নিদ্রার মধ্যে এখন রয়েছে, পুরো ঘুম ভাঙেনি। কাউস অর্থাৎ গরুগুলি। অ্যান্ড ইন শ্যাডো অন দ্য ব্রড ট্যাঙ্ক কাস্ট। ব্রড শব্দের অর্থ চওড়া, শ্যাডো অর্থাৎ ছায়া, এবং ছায়ার মধ্যে যে বিশাল পুকুরের উপর তৈরি হয়। বাই দ্যাট হোর ট্রি সো বিউটিফুল অ্যান্ড ভাস্ট। হোর শব্দের অর্থ প্রাচীন। সেই প্রাচীন বিশাল গাছটির দ্বারা, যেটি খুবই সুন্দর এবং বিশাল। ভাস্ট শব্দের অর্থ বিশাল। দ্য ওয়াটার লিলিস স্প্রিং লাইক স্নো এনমাস্ট। সাদা শালুকগুলো ফোটে, স্প্রিং অর্থাৎ ফোটে, সাদা শালুকগুলি। লাইক স্নো এনমাস্ট, এনমাস্ট শব্দের অর্থ জমায়িত করা। সাদা শালুকগুলো ফোটে জমে থাকা বরফের মতো। বাট নট বিকজ অফ ইটস ম্যাগনিফিসেন্স। এটা কথাটি একসাথে, ম্যাগনিফিসেন্স। ম্যাগনিফিসেন্ট শব্দটির অর্থ মহিমা। কিন্তু এটার মহিমার জন্য নয়। ডিয়ার ইজ দ্য ক্যাজুরিনা টি মাই সোল। এই ক্যাজুরিনা গাছটি আমার হৃদয়ে এত প্রিয়। বিনিথ ইট উই হ্যাভ প্লেড দো ইয়ার্স মাই রোল। এটার নিচে আমরা খেলেছি বছর গড়িয়ে গেলেও। রোল শব্দের অর্থ গড়িয়ে যাওয়া। ও সুইট কম্পানিয়ান্স, কম্পানিয়ান শব্দের অর্থ সঙ্গী। লাভড উইথ লাভ ইন্টেন্স, ইন্টেন্স শব্দের অর্থ গভীর। ও প্রিয় সঙ্গীরা, গভীর ভালোবাসায় ভালোবেসেছি।
ফর ইউর সেক্স শ্যাল দ্য ট্রি বি এভার ডিয়ার। তোমাদের জন্য গাছটি চিরকাল প্রিয় হয়ে থাকবে। ডিয়ার অর্থাৎ প্রিয়। ব্লেন্ড উইথ ইয়োর ইমেজেস ইট শ্যাল অ্যারাইজ। ব্লেন্ড অর্থাৎ মিশে যাওয়া। তোমাদের ছবির সাথে মিশে গিয়ে এটা জেগে উঠবে। ইন মেমোরি টিল দ্য হট টিয়ার্স ব্লাইন্ড মাইন আইস। স্মৃতিতে অর্থাৎ মেমোরি, ইন মেমোরি স্মৃতিতে, যতক্ষণ না উষ্ণ অশ্রুধারা আমার দৃষ্টিকে অস্পষ্ট করে দেয়। হোয়াট ইজ দ্যাট ডার্জ লাইক মারমার দ্যাট আই হেয়ার। ডার্জ শব্দের অর্থ শোকার্তক গীত, অর্থাৎ ক্রন্দনের কোনো গান, দুঃখের কোনো গান। কি সেই শোকার্তক গুঞ্জন যেটি আমি শুনতে পাই? লাইক দ্য সি ব্রেকিং অন দ্য সিঙ্গেল বিচ। যেন সমুদ্রের ঢেউ একটা নুড়ি পাথরের বিছানা তীরে এসে আছড়ে পড়ছে। সিঙ্গেল শব্দের অর্থ অমসৃণ নুড়ি, SHINGLE। ইট ইজ দ্য ট্রিস ল্যামেন্ট অ্যান্ড এরিস স্পিচ। এই ERRIE এ শব্দের অর্থ রহস্যময়, আর ল্যামেন্ট অর্থাৎ কান্না। ইট ইজ দ্য ট্রিস ল্যামেন্ট অ্যান্ড ইরিস স্পিচ। এটা হলো গাছের কান্না, এক রহস্যময় ভাষা। দ্যাট হ্যাপলি শব্দের অর্থ সম্ভবত। টু দ্য আননোন ল্যান্ড মে রিচ, যা সম্ভবত পৌঁছে যাবে অজানা এক দেশে। এই পর্যন্ত থাক, পরের পার্টটা পরের ভিডিওতে দেওয়া হবে।